আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফি জুনিয়র নাটকের ৭৪২তম পর্বে আপনারা দেখতে পাবেন আয়ান এবার মনিকে জিজ্ঞাসা করবে তোমার অন্য কিছুর প্রয়োজন আছে কিনা। উত্তরে মনি বলবে আমার তেমন কিছুর প্রয়োজন নেই, তুমি যা দিয়েছো তাই আমার জন্য যথেষ্ট, আর যদি অন্য কিছু আমার লাগে তা আমি তোমার থেকে চেয়ে নেব। এরপরে আয়ান মনিকে জিজ্ঞাসা করবে নতুন জায়গা তোমার কেমন লাগছে। উত্তরে মনি বলবে এখানে আমার বেশ ভালোই লাগছে। তাছাড়া মনি এবার আয়ানকে একটি গুড নিউজ দেবে, মনির একাডেমিতে চান্স হয়ে গেছে। তখন এটা শুনে আয়ান অনেক বেশি খুশি হয়ে যাবে। এরপরে আয়ান মনিকে বলবে আজকে একটি সাহসী মেয়ের জন্য মামনি ঠিকঠাক সময় বাসায় এসে পৌঁছাতে পেরেছে, না হলে আজকে মামনি সঠিক সময়ে বাসায় আসতে পারতো না। তখন মনি ঠিকই বুঝতে পারবে সেই সাহসী মেয়েটিকে, কিন্তু মনি আয়নের সামনে কিছুই খুলে বলবে না। অন্যদিকে এবার চেয়ারম্যান স্যারকে দেখা যাবে সাদিক সাহেবের বাসার বিদ্যুৎ বন্ধ করে সেখানে ডিনার নিয়ে যেতে। এরপরে সাদিক সাহেবকে দেখা যাবে মোমবাতি হাতে দরজা খুলে দিতে। দরজা খুলেই সাদিক সাহেব চেয়ারম্যান স্যারকে দেখতে পাবে এবং চেয়ারম্যান স্যারকে দেখে অনেক বেশি অবাক হয়ে যাবে। এরপরে চেয়ারম্যান স্যার সাদিক সাহেবকে বলবে এটা হচ্ছে আপনাদের ডিনার, এটা খান এবং অনেক দিন যাবৎ বেঁচে থাকেন। তখন সাদিক সাহেবকে দেখা যাবে বড় বড় চোখ করে চেয়ারম্যান স্যারের দিকে তাকিয়ে থাকতে। তখন সাদিক সাহেব বলবে আপনি তো জীবিত আছেন, কিন্তু আমি তো জানি আপনি মারা গিয়েছেন। উত্তরে চেয়ারম্যান স্যার বলবে আপনি ভুল জানেন, আমি এখনও জীবিতই আছি। তখন সাদিক সাহেব বলবে না, আমি ভুল দেখছি, এটা আমার ভুল ধারণা। তখন চেয়ারম্যান স্যারকে দেখা যাবে একটি মুচকি হাসি দিয়ে ওখান থেকে চলে যেতে। ঠিক তখনই মিসেস রুনাকে দেখা যাবে সাদিক সাহেবের কাছে চলে আসতে। তখন সাদিক সাহেব বলবে চেয়ারম্যান স্যার এসে আমাদেরকে খাবার দিয়ে গেছে। তখন মিসেস রুনা বলবে চেয়ারম্যান স্যার নয়, বরং আমার অফিসের পিয়ন আব্দুল এসে আমাদেরকে ডিনার দিয়ে গেছে। এরপরে মিসেস রুনা সাদিক সাহেবের মুখে একটি ভয়ের ছাপ দেখতে পাবে। তখন মিসেস রুনা বলবে তোমাকে এত ভয় পেতে হবে না, তার থেকে চলো বরং আমরা ডিনার করি। অন্যদিকে মন্ডা এবার বাজার নিয়ে বাড়িতে ফিরে দেখবে তার স্ত্রী শেফালি কিডন্যাপ হয়ে গেছে। তখন বিজলি বলবে ভাবি বাইরে ফোনে কথা বলতে আসলে কে বা কারা তাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আমি ডাক দেওয়ার পরেও ভাবির কোনো শব্দ শুনতে পাই না, কিন্তু বাইরে এসে ভাবিকে আর দেখতে পাইনি। তখন মন্ডা বলবে এই কাজ কে করতে পারে তা আমি খুব ভালোভাবেই জানি। এই গ্রামে লিয়াকত মাতুব্বর ছাড়া আমার আর কোনো শত্রু নেই, আমি জানি এই কাজ লিয়াকত মাতুব্বরই করেছে। এরপরে মন্ডা বিজলিকে বলবে আমি এখন গ্রামের সবাইকে নিয়ে লিয়াকত মাতুব্বরের বাড়িতে যাব এবং সেখান থেকে আমার স্ত্রীকে উদ্ধার করে নিয়ে আসব। তখন বিজলিও মন্ডার সাথে দিতে চাইবে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে ৭৪২তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের ৭৪২তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে ২০ মে শনিবার ঠিক রাত ৯টায় দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।